তো দেখুন এইখানে রয়েছে পপ বেস, 4খানা পপ বেস রয়েছে এবং 4খানা টপ রয়েছে আর প্রত্যেকটি বক্সে 4খানা করে স্পিকার রয়েছে। অনেক ভাইরা স্থানে চলে এসেছে, কেমন লাগছে ভাই? খুব ভালো লাগছে। আর এপারে রয়েছে অ্যাম্পলিফায়ার, অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন লেভেলে টেস্টিং করাবে, তাই তো? টেস্টিং হবে, যতক্ষণ না রেজাল্ট ঠিকঠাক হবে এর ততক্ষণ এটা চলবে। হ্যালো গাইস, আমি প্রভাত চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি রাধাপুর, আজ যেখানে রয়েছে কৌশিক সাউন্ডের টেস্টিং। তো আমার এই ব্লগের মাধ্যমে সুন্দরভাবে ফুটে উঠবে এখানে টেস্টিং ভিডিওটি। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো সেই দূরে একদম ফিটিং কমপ্লিট হয়ে গিয়েছে কৌশিক সাউন্ডের সেটআপটি, অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো কালকের রাতে এটা ফিটিং কমপ্লিট হয়ে গিয়েছে, তবে আমি চেষ্টা করেছিলাম আজকের ফিটিং ভিডিও আনার জন্য। তো এই স্থানে সবকিছু এখন চলে এসছে, তো অবশ্যই আপনারা লক্ষ্য করতে পাচ্ছেন এখানে রয়েছে বক্সটি, তারপরে রয়েছে অ্যাম্পলিফায়ার এবং তারপরে রয়েছে ডিজি। তো অবশ্যই সবকিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো এখানে প্রথমেই দেখায় এখানে বক্সটি। তো দেখুন এইখানে রয়েছে পপ বেস, 4খানা পপ বেস রয়েছে এবং 4খানা টপ রয়েছে আর প্রত্যেকটি বক্সে 4খানা করে স্পিকার রয়েছে। তবে এটা হচ্ছে 18-15 সেটআপ, মানে বেসে হচ্ছে 18 ইঞ্চি স্পিকার রয়েছে এবং টপে হচ্ছে 15 ইঞ্চি স্পিকার রয়েছে। এবং তাছাড়া রয়েছে দেখতে পাচ্ছেন 13খানা টুইটার র্যাক এবং তার মধ্যে টুইটার রয়েছে 90 পিস, মানে বুঝতে পারছেন কত টুইটার রয়েছে এখানে। আর এই ক্যাবিনেটটি চলে এসছে বি ক্যাবিনেট সেন্টার থেকে। তো দেখুন এখানে নাম্বার দেওয়া রয়েছে 8001048430। অবশ্যই আপনারা ক্যাবিনেট বানানোর জন্য যোগাযোগ করতে পারেন। এটা একটি পূর্ব মেদিনীপুরের বিখ্যাত ক্যাবিনেট সেন্টার, বি ক্যাবিনেট সেন্টার। তার সাথে লোগো রয়েছে কৌশিক সাউন্ডের। তো দেখুন কত সুন্দরভাবে লোগো ব্যবহার করেছে কৌশিক সাউন্ড। তো অবশ্যই সাউন্ড শোনাবো, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এপারে রয়েছে অ্যাম্পলিফায়ার, অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখুন এখানে অজস্র অ্যাম্পলিফায়ার ব্যবহার করেছে কৌশিক সাউন্ড। আর দেখুন এখানে 9খানা CA20 রয়েছে আর এটা সাউন্ড স্ট্যান্ডার্ডের CA20 রয়েছে। তো দেখুন সাউন্ড স্ট্যান্ডার্ডের CA20 এখানে রয়েছে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস, 7 পিস, 8 পিস এবং নিচে আরও একটি রয়েছে 9 পিস। আর তাছাড়া এখানে রয়েছে 6খানা স্টেবিলাইজার, অবশ্যই আপনারা লক্ষ্য করতে পাচ্ছেন। আর তারপরে রয়েছে কৌশিক সাউন্ডের স্পেশাল ডট পিটি এবং প্রেসার বোর্ড। আর প্রত্যেক জায়গার মতো ডট পিটিকে ঢাকা দিয়ে রাখা রয়েছে, কেননা এর মধ্যে আলাদা একটা সিকিউরিটি থাকে। তো তার নিচে রয়েছে স্ট্রেঞ্জারের একটি 1200 অ্যাম্পলিফায়ার, অবশ্য দেখানোর চেষ্টা করছি। তারপরে রয়েছে স্ট্রেঞ্জারের 700 এর একটি অ্যাম্পলিফায়ার। আর তারপরে রয়েছে পরপর সবকটাই হচ্ছে 500 এর অ্যাম্পলিফায়ার, সেটা হচ্ছে স্ট্রেঞ্জারের 1টা 2টো 3টে 4টে 5টা 6খানা। কৌশিক সাউন্ডের বক্সটিকে এবং এই অ্যাম্পলিফায়ারগুলোকে সবগুলোকে একসাথে অপারেট করার জন্য, মানে ভোল্টেজ দেওয়ার জন্য, ভোল্টেজ সাপ্লাইয়ের জন্য এখানে ব্যবহার করা হচ্ছে রিয়া ইলেকট্রিকের ডিজি। এটা চলে আসছে আমতলা থেকে, মানে আমি যে স্থানে থাকি, মানে যে শহর আমতলা, সেই স্থান থেকে চলে আসছে। তো দেখুন কিপারামপুর আমতলা। আর এখানে নাম্বারটি অবশ্যই আপনাদের জানিয়ে দিচ্ছি, মানে এই ডিজির নাম্বারটি, মানে এই ডিজির সাথে কীভাবে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এখানে নাম্বার দেওয়া রয়েছে 9836596729। অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন বিভিন্ন অনুষ্ঠানের জন্য। আর দেখুন এটা হচ্ছে অ্যাম্পলিফায়ারের ব্যাক সাইড। তো দেখুন, আর এখানে মালিক দাদা দাঁড়িয়ে রয়েছে, দাদাকে অবশ্য দেখানোর চেষ্টা করছি। তো দাদাকে একবার বলো হাই করে দিতে। একটু কি টেনশনে রয়েছেন? হ্যাঁ, যতক্ষণ না সেটআপটা রেডি হচ্ছে, ভালো সাউন্ড না হওয়া পর্যন্ত খুব টেনশনের মধ্যে। কতবার দাদা টেস্টিং হবে? এখন সারাদিন আছে, বিভিন্ন লেভেলে টেস্টিং করাবে, তাই তো? টেস্টিং হবে, যতক্ষণ না রেজাল্ট ঠিকঠাক হবে এর ততক্ষণ এটা চলবে। আচ্ছা, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিওর মাধ্যমে অবশ্য ফুটে উঠবে এর টেস্টিং ভিডিওটি, তো অবশ্য আপনারা দেখতে থাকুন। তো দেখুন এখানে অজস্র দাদা ভাইরা চলে এসেছেন এই বক্সের টেস্টিং দেখার জন্য। আর এটা হচ্ছে বক্সের ব্যাক সাইড রয়েছে। আর এখানে একটা লক্ষ্য করছে কৌশিক সাউন্ডের মাইক, অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখুন কৌশিক সাউন্ড সুজাপুর। তো দেখুন কৌশিক সুজাপুর। আর এখানে নাম্বারটি অবশ্যই আপনাদের বলার চেষ্টা করছি। তো অবশ্যই এই নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন এই সাউন্ডের সাথে। তো 9083228083 অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আর এই সাউন্ডের প্রথম রাউন্ডে টেস্টিং হবে, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। আর এরপরে বিভিন্ন স্টেপে টেস্টিং আসবে, তো আমার ব্লগের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। অনেক ভাইরা স্থানে চলে এসেছে, কেমন লাগছে ভাই? খুব ভালো লাগছে। কোথা থেকে তুমি আসছো? আমি মালা থেকে আসছি। মালা থেকে আসছো, কতটা ভালো লাগছে? খুব ভালো লাগছে। টেস্টিং হওয়া পর্যন্ত থাকবে তো এই স্থানে? হ্যাঁ। ভাই কোথা থেকে আসছো? সুজাপুর থেকে। সুজাপুর থেকে। আর কতটা ভালো লাগছে এই বক্সটি দেখে? তো আর এটা কি বেস আছে বলো তো? পপ বেস আছে, দেখতে পাচ্ছ? তুমি জানো না এটা পপ বেস বলে? তো দেখো এই ভাই হচ্ছে আগে বলে দিল পপ বেস রয়েছে।